তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। লেটস গো। মেয়েরা হলো মিষ্টি আর ছেলেরা হলো পিঁপড়া। মিষ্টি যেখানে থাকে পিঁপড়া তো সেখানে থাকবেই, স্বাভাবিক। तो चलिए शुरू करते हैं। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, ফুটপাতে সুন্দরী মাইয়া, পাওয়া যায় 300 টাকা দিয়া। ধন্যবাদ। ফুলের গন্ধে আসে প্রজাপতি, টাকার গন্ধে আসে খাওয়াপতি। আর মিষ্টি যদি রাখা না থাকে, পিঁপড়া তো খাবেই। তাদের অর্থের মূল্য আছে, কিন্তু গর্তের মূল্য নাই। ধন্যবাদ।